করনি মা, তুমি কখনো তিলক দুঃখ প্রকাশ করনি। তাই তো বলি, অমর জননী তুমি মাগো। আসসালামু আলাইকুম। হাওড় কবি জীবন কৃষ্ণ সরকার তার কবিতায় হাওড়ের দুঃখ, দুর্দশা, যন্ত্রণার কথা তুলে ধরেন। তিনি কিষাণের হাহাকার, দুঃখ দুর্দশার কথা তুলে ধরেছেন পরম মমতায়। তেমনি দেশমাতৃকার প্রতি তার রয়েছে অগাধ শ্রদ্ধা। তার কাছে প্রিয় মাতৃভূমি হয়ে উঠেছে অমর জননী হিসেবে। আবৃত্তি করছি হাওড় কবি জীবন কৃষ্ণ সরকারের হাওড় মোদের জীবন মরণ কাব্যগ্রন্থে অমর জননী কবিতাটি। ভোরে রবি উদিত হয় মাগো, তোমার শিরদেশে রঙিন হাসি হেসে। শুরু হয় তোমার বুকে পদচারণা, শুরু হয় তোমার গাত্র দাহন। কৃষক লাঙল দিয়ে তোমার বুক চিরে বুনে শস্য, সেই শস্যে তুমি দাও তোমার রক্ত মাংসের নির্যাস। বেড়ে ওঠে কৃষকের আশা। বসন্তের কোকিলের কুহু স্বরে দোলা দেয় কৃষকের প্রাণ। কাক নিদ্রা ভেঙে যখন কৃষক তার সবুজিমায় ঘেরা সবুজালয় দেখতে পায়, তখন প্রাণটি ভরে যায় তার। মাগো, তোমার ডাকে সাড়া দিয়ে নীরদ বর্ষিত হয় তোমার বুকে বেড়ে ওঠা উঠন্ত ফলজ বিটপি। ফিরে পাই তাদের প্রাণ, সোনা ফলে তাদের গর্ভে। সার্থক হয় তাদের জনম। মাগো, দাঁড়িয়ে রয়েছে গিরিদল তোমার মুন্ড দেশে। তবু তুমি কি পারো ফেলিতে তাদের? না, তুমি পারো না মা। যুগের পর যুগ বয়ে চলেছ তুমি, নিজ তনয় ভেবে তাদের। তারা কি কখনো তোমায় নিজ জননী ভাবে? তবুও করুনি হেলা তুমি নিমিষের তরে। এ হলে তুমি জননী, জন্মধাত্রী মাতৃভূমি। মাগো, তোমার বুকে বহে স্রোতস্বিনী, জলে উঠে অর্ণব। হিল্লুলে প্রকম্পিত হয় লোকালয়, প্রকম্পিত হয় অম্বর। তখনও তুমি কান্ডারি হয়ে আমাদের পাশেই থাকো। তবুও তোমাতে নাহি কোনো ঘৃণা, তাদের প্রতি আশ্রয় দিয়ে চলেছ আপন বাহুডোরে তাদের। তাই তো তোমায় মোহে বলে শোধায় সকলে। জলে থাকে জল অধিবাসীরা, তারাও তোমাতে বাসা বাঁধে। তোমাতে আহার খোঁজে, তুমি তাদেরও পোষণ করো। অথচ বিন্দু মাত্র স্বার্থ নেই তাতে।
তোমার কোলে প্রতিপালিত হয়, কিন্তু তোমার কাছে বিন্দুও না লাগে। তবু হতাশ করনি তাদের তোমার মায়া মমতা থেকে। চিরদিনই তেগে আছো কেবল নিজেকে জলপট এক গ্রহণ করুন কভু তাদের দানাশয় থেকে। তোমার বুকে ছিদ্র করে নড়ে, তুলে উদক ফলাই ফসল, সদল বলে ভোগ করে তা কত রঙ্গ করে। ভুল করে কি তোমায় স্মরণ করে সেই নড়ে, শত ব্যথা ধারণ করে চলেছ তুমি। কভু কি বলেছ তাদেরই কাছে, নাকি অভিসম্পাত করেছ তাদের কখনো? করনি মা, তুমি কখনো তিলেক দুঃখ প্রকাশ করনি। তাই তো বলি, অমর জননী তুমি মাগো। তোমার তুলনা কে করিতে পারে? চিরদিন এভাবে আপন করে রেখো মাগো তোমার সন্তানের তোমার হৃৎপিঞ্জরে। ধন্যবাদ সবাইকে।